আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা পাইপ ওয়াশ করছি। আজকে বাথরুমের ভিতরে পানি আসতো না, তারপরে ওয়াশিং মেশিনও পানি আসতো না। এবার আপনারা যে ফ্লাশে বেসিংয়ে মানে কোনো ট্যাপেই পানি আসতো না। তারপর আমরা বাইরের থেকে পাইপ ওয়াশ করছি, ভিতরে ওয়াশ করছি না। বাইরে একটা লাইন রাখছিলাম আমরা ওয়াশ করার লাগে, বাইরের থেকে ওয়াশ করছি। ওয়াশ করে বাইরে ক্লিয়ার হয়েছে, ভিতরে আইয়া দেখি যে ভিতরের অবস্থা আরও বেশি খারাপ। মানে আয়রনে পুরা পাইপ ব্লক হয়ে গেছে। এই জন্য আমরা ভিতরেও মারছি। মারার পরে আপনারা দেখাইছি না ভিতরেরটা মারাটা, কিন্তু আয়রনটা দেখাইতেছি। দেখেন পাইপের ভিতরে কী পরিমাণ আয়রন। আপনারা সবসময় চেষ্টা করবেন